বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি বিষয় সম্পর্কে আমাদের জানা দরকার। হয়তো আমরা অনেকেই জানি শব্দ পরিবহনের জন্য যান্ত্রিক মাধ্যমের প্রয়োজন এবং শব্দ রেকর্ড করার জন্য সাউন্ড রেকর্ডার প্রয়োজন। মহাশূন্যে যান্ত্রিক মাধ্যম তথা বায়ু অনুপস্থিত। সুতরাং শব্দ যদি মহাবিশ্বের কোনো প্রান্তে উৎপন্ন হয়েও তা পরিবাহিত হয়ে মহাশূন্যযানের সাউন্ড রেকর্ডার পর্যন্ত পৌঁছানো অসম্ভব। সুতরাং বিজ্ঞানীরা আসলে কোনো শব্দই রেকর্ড করেন না। তাহলে তারা কি রেকর্ড করেন? বিজ্ঞানীরা যেটা রেকর্ড করেন তা হলো তড়িৎচুম্বকীয় তরঙ্গ, যা শূন্য মাধ্যমেও চলতে পারে। আমরা সবাই জানি শব্দকে তড়িৎচুম্বকীয় শক্তিতে রূপান্তরিত করা যায়। বাস্তব জীবনে আমরা এটা অহরহ দেখে থাকি ও করেও থাকি। টেলিভিশন, রেডিও, মোবাইলে যে শব্দগুলো আমরা শুনি তা সবই তড়িৎচুম্বকীয় শক্তি হিসাবে আমাদের নিকটে পৌঁছায়। অতঃপর মোবাইল, রেডিও, টেলিভিশন তড়িৎচুম্বকীয় শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করে, ফলে আমরা সেগুলো শুনতে পাই। বিজ্ঞানীরাও সেটাই করেন। শূন্যে ধারণকৃত তড়িৎচুম্বকীয় তরঙ্গকে তারা যন্ত্রের মাধ্যমে শব্দ তরঙ্গে রূপান্তরিত করেন, ফলে শব্দগুলো তারা শুনতে সক্ষম হন। শব্দগুলো শুনতে কেমন লাগে? মহাকাশ গবেষণা সংস্থা নাসা থেকেই শব্দগুলোকে ভুতুড়ে শব্দ বলে আখ্যা দেওয়া হয়েছে। শব্দগুলো সত্যিই ভয়ঙ্কর না হলেও ভয়ের উদ্রেক করে। নির্জন স্থানে বসে শুনলে গা ছমছম করবে। সাউন্ডগুলো হরর মুভিতে ব্যবহার করলেও খুব একটা মন্দ হবে না। বন্ধুরা, গ্রহগুলির শব্দ মনোযোগ দিয়ে শুনতে হেডফোন ব্যবহার করতে পারেন। চলুন বন্ধুরা, এবার তাহলে গ্রহগুলির শব্দ শুনে নেওয়া যাক।
তো বন্ধুরা, এটিই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর তোমাদের মতামত কমেন্টে জানিও। মহাকাশের সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন অন্য আরেক ভিডিওতে। ততক্ষণে টাটা।